আশিক ইকবালস টিউটোরিয়ালে সবাইকে আরেকবার স্বাগত। আজ আমরা শিখব কিভাবে ইন্টারনেট থেকে এক ক্লিকেই আমাদের সার্চ করা সকল ইমেজ আমরা আমাদের কম্পিউটারে সেভ করতে পারি বা ডাউনলোড করতে পারি। প্রতিনিয়তই আমাদের ইন্টারনেটের সাহায্য লাগে, সেখান থেকে আমরা 2-4টা ছবি আমাদের বিভিন্ন প্রয়োজনে ডাউনলোড করতে হয়। তো একই সংশ্লিষ্ট বিভিন্ন ছবি যখন আমরা ইন্টারনেট থেকে সার্চ করে ডাউনলোড করি, তখন বারবার ছবির উপরে রাইট ক্লিক করে সেভ ইমেজেস থেকে তারপরে সেভ বাটনে ক্লিক করে আমাদের ডেস্কটপে বা আমাদের কম্পিউটারে রাখতে হয়। এটি আমাদের জন্য একটু সময় ক্ষেপণের বিষয়। তো আজ আমরা দেখব যে কিভাবে আমরা সার্চ ইমেজ অপশনে গিয়ে সার্চ করা সকল ইমেজ একটা মাত্র ক্লিকেই ডাউনলোড করতে পারি। চলুন শুরু করি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই সার্চ ইমেজে এসে, গুগল সার্চে এসে আমরা অসংখ্য ছবি এখানে দেখতে পাচ্ছি। এখন আপনি যদি চান যে এই পেজে দেখানোর সমস্ত ছবি আপনি একটা ক্লিকেই ডাউনলোড করতে পারবেন, তার জন্য ছোট্ট একটা কাজ করতে হবে। দেখেন, আমি নতুন একটা ট্যাব ওপেন করলাম। এখন এখানে এসে আপনাকে লিখতে হবে ওয়েব স্টোর। ওয়েব স্টোর লিখে এন্টার প্রেস করবেন। তারপর যতগুলো লিঙ্ক শো করবে, উপরের যে প্রথম লিঙ্কটা আসবে ক্রোম ওয়েব স্টোর, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন যে একটা সার্চ বক্স দেখা যাচ্ছে, এখানে এক্সটেনশন আছে, নিচে থিম আছে। কারো যদি থিম সিলেক্ট করা থাকে অবশ্যই এক্সটেনশনটা সিলেক্ট করবেন। এবার সার্চ অপশনে একটা ক্লিক করে এখানে আমি ঠিক যেভাবে বলছি এভাবেই আপনারা লিখবেন, অল ইমেজ ডাউনলোড জিপ। এভাবেই লিখবেন, কারণ অসংখ্য আপনার এক্সটেনশন আছে যেগুলো আসলে ঠিকঠাক মতো কাজ করে না। তো এটা লিখে সার্চ করার পরই আমি দিলাম। দেওয়ার সাথে সাথে দেখলেন এখানে অনেকগুলো রেজাল্ট আমার শো করতেছে। এখানে মাঝখানে দেখবেন একটা আছে ডাউনলোড অল ইমেজেস। এটাকে আমাদের যে ওয়েব ব্রাউজার ক্রোম, এটাতে আমাদের অ্যাড করতে হবে এক্সটেনশনটা। তো আমি অ্যাড টু ক্রোমে ক্লিক করলাম। দেখেন এখানে লেখা আসছে অ্যাড এক্সটেনশন। অ্যাড এক্সটেনশনে ক্লিক করতে হবে। এরপর ওর সাথে সাথে আর একটা পেজে আপনাকে নিয়ে যাবে প্রথম ইনস্টল করার জন্য। দেখেন এখানে ওরা বলছে একটা থ্যাংক ইউ লেটার জানাইছে, থ্যাংক ইউ ফর ইনস্টলিং। এখানে একটা ছোট্ট টিউটোরিয়াল দিছে, আপনি নেক্সট ক্লিক করে সামনের দিকে যেতে হবে। আবারও নেক্সট দিবেন। এইভাবে করে আপনার 6টা বা 7টা ধাপ আছে, এটা শেষ করতে হবে। এটা শুধুমাত্র প্রথমবারের জন্য, এরপরে আর আপনাদের কিছুই করা লাগবে না। যখন এটা হয়ে যাবে তখন দেখবেন আপনাদের উপরে যে ক্রোমের এক্সটেনশন আইকন আছে, এই আইকনে একটা ক্লিক করবেন। আইকনে ক্লিক করে এই যে ডাউনলোড অল ইমেজেস, যেটা আপনি এইমাত্র ডাউনলোড করলেন, তো সেটাকে পিন করে দিতে হবে। পিন করে দিলে আপনি এখানে একটা আইকন দেখতে পারবেন। এখন আপনি ইচ্ছা করলে এই পেজে বা এছাড়াও এই পেজ সংশ্লিষ্ট যে কোনো ছবি আপনি ডাউনলোড করতে পারবেন। কারণ যদি ওইখানে আইকন না থাকে, আপনি এখানে 3 ডটসে এসে মোর সেটিংসে গিয়ে এক্সটেনশন থেকেও এই আইকনটা খুঁজে পেতে পারেন। তো আমি এখান থেকে ব্রাউজারগুলো সব ক্লোজ করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। ব্রাউজারগুলো ক্লোজ করে এখানে বাটারফ্লাই আছে, আমি বাটারফ্লাই যেহেতু আগে লিখে রাখছি এটাও কেটে দিলাম। লিখে দিয়ে নতুন একটা নাম দিলাম রোজ। এখন সার্চ করলাম। দেখেন আমাদের সার্চ রেজাল্ট শো করতেছে। এখানে অসংখ্য গোলাপের ছবি আছে। আপনি স্ক্রলটা নিচের দিকে নামিয়ে ঠিক যত দূর যাবেন, যে পর্যন্ত আপনার ছবিটা লোড হবে, ঠিক লোড হওয়া ততগুলো ছবি আপনার একটা ক্লিকেই ডাউনলোড হয়ে যাবে। এখানে যে জিপ আইকনটা আছে, এখানে একটা ক্লিক করার সাথে সাথেই কিন্তু ছবি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেল। এই যে আপনারা দেখতেছেন এখানে যেটা উঠতেছে 79, 80, 81, 82, 3, এটা পার্সেন্টেজ, অর্থাৎ 100%-এর ভিতরে কত পার্সেন্ট ছবি ডাউনলোড হয়েছে এটা দেখাচ্ছে। তো এটা একান্ত নির্ভর করবে আপনার ইন্টারনেটের স্পিড এবং কম্পিউটারের ক্যাপাসিটির উপরে। তো আপনাদের একটু ধৈর্য ধারণ করতে হবে, যেহেতু একসাথে অ্যাট এ টাইমে আপনার অসংখ্য ছবি ডাউনলোড হবে, সেহেতু একটু সময় লাগতে পারে। দেখেন আমাদের 100% কমপ্লিট হয়ে গেল। যখনই 100% কমপ্লিট হয়ে গেল, সাথে সাথে আমাদের নিচে ডাউনলোড অপশানে দেখাচ্ছে যে এইরকম একটা জিপ ফোল্ডারে আপনার সমস্ত ছবি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটাকে ওপেন করি। ক্লিক করে শো ইন ফোল্ডারে ক্লিক করলাম। আমি দেখতে পারবো যে আমাদের
কম্পিউটারে যে ডাউনলোডস যে অপশন রয়েছে সেই ডাউনলোডসের ভিতরে গিয়ে এখানে জমা থাকে। এই যে ফোল্ডারটা জমা হয়ে গেছে। এখন এটা যেহেতু জিপ ফাইল, এটাকে আমাদের আনজিপ করতে হবে। এই ফাইলের উপর রাইট ক্লিক করে আমরা এক্সট্রাক্ট টু, এই ফোল্ডারের যে নাম আছে এই ফোল্ডারের নামের উপরেই ক্লিক করবো এক্সট্রাক্ট টু দিয়ে। তাহলে সাথে সাথে দেখবেন এই ফোল্ডারটা আবার এক্সট্রাক্ট হয়ে গেছে। ওপেন করলে আমি দেখতে পারবো যে সমস্ত ছবি, আপনি যতগুলো ছবি সেখানে দেখছিলেন সব ছবি এখানে চলে আসছে। তো এইভাবে করে খুব সহজেই আমরা মাত্র একটা ক্লিক করেই এখন থেকে সমস্ত ইমেজ আমরা ডাউনলোড করে ফেলতে পারবো। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আবারও শুরু করছি প্রথম থেকে। দেখেন, আমি এই ক্রোম ওয়েব ব্রাউজারটা ওপেন করলাম, ইমেজ অপশানে ক্লিক করলাম। এখান থেকে যদি আমি নতুন কোনো একটা নামে সার্চ দিই, সে ফর এক্সাম্পল আমি ম্যাঙ্গো দিলাম, দিয়ে এন্টার চাপ দিলাম। এখন ম্যাঙ্গো সংশ্লিষ্ট সব ছবি আপনি চাচ্ছেন একটা ফোল্ডারে। খুব সহজ, উপরে গিয়ে শুধুমাত্র জিপ আইকনে ক্লিক করবেন, আর এখান থেকে আপনি স্ক্রল যত দূর নামাবেন, যত দূর পর্যন্ত আপনার লোড হবে তত দূর সব ছবি আপনার ডাউনলোড হয়ে যাবে। জিপে ক্লিক করার সাথে সাথেই দেখেন আমাদের পার্সেন্টেজ ওঠা শুরু করছে। কিছুক্ষণের ভিতরে আমরা দেখতে পারবো যে আমাদের 100% হয়ে গেছে। তবে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই এক্সটেনশন যেটা আমরা ইনস্টল করলাম, এই ধরনের অসংখ্য এক্সটেনশন আপনি পাবেন, কিন্তু সবগুলো এক্সটেনশন ঠিকমতো কাজ করে না। এটা মোটামুটি করে, এই জন্য আমি আপনাদেরকে এটা শেয়ার করলাম। এর আগে আরও 2-3টা আমি ব্যবহার করছি, কিছুদিন পর পর সেটা আবার রিইনস্টল করা লাগে। যাই হোক, আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমি দেখেন এখানে নিচে ডাউনলোড চলে আসছে, আমি এটাতে ক্লিক করে শো ইন ফোল্ডারে গেলাম, ডাউনলোডের ভিতরে এটা চলে আসছে। আমি রাইট ক্লিক করে এটাকে আনজিপ করব, এক্সট্রাক্ট টু দিলাম, সাথে সাথে আমাদের এই ফোল্ডারটা তৈরি হয়ে গেল। এই ফোল্ডারের উপরে ক্লিক করলাম, দেখেন এই ফোল্ডারের ভিতরে আমাদের ম্যাঙ্গো সংশ্লিষ্ট যত ছবি আমি ওই সার্চ পেজে দেখছিলাম সবগুলো ছবি আমার এখানে চলে আসছে। এভাবে খুব সহজে ইন্টারনেট থেকে আমরা এক ক্লিকেই সমস্ত ছবি ডাউনলোড করতে পারি। আপনারা এইভাবে করে ছবির বিভিন্ন কালেকশন তৈরি করতে পারেন এবং আপনারা আপনাদের বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করতে পারেন। এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।